নিয়েছি, মানে হেলমেট পরে নিয়েছি। এবার বেরোবো। আমরা এখানে একটা রেস্টুরেন্টে এসেছি, দাঁড়িয়েছি। তো চলো দেখা যাক কি খায় না খায়। জামা তো কাদা হয়ে গেছে, ওরা সবাই এক্সট্রা জামা এনেছে, বাট আমি তো আনিনি। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানারি ব্লগিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে শুভ সকাল। তো আজ হচ্ছে 13 তারিখ আর আর এখন বাজে 6টা 5। তো আমি হয়ে গেছি রেডি আর যাচ্ছি কোথায় কি করতে সব বলবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। পেছনে দুটো গাড়ি আছে, R15 আর মেটিওর। তো দুটো গাড়ি বেরিয়ে গেছে। তো আমরা যাচ্ছি আজকে একটা রাইডে, আর রাইডে যাচ্ছি ঝাড়খণ্ড, বহরমপুর থেকে। তো প্রায় অনেকটাই। এই দুটো বাইক যাবে, মেটিওর আর R15, এই দুটো বাইক যাবে। তো চলো আজকে রাইডটা কেমন হয় না হয়। এটা আমার চ্যানেলের ফার্স্ট রাইড ব্লগ। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে দুটো গাড়ি, মেটিওর R15। তো এই হচ্ছে দুটো গাড়ি। আর সকাল থেকে কিছু খাওয়া তো হয়নি, কারণ এখন প্রায় কি বলবো ভোরবেলা আমার কাছে। তো 6টা 5 বাজে। তো রাস্তাতেই খাওয়া দাওয়া হবে। তো চলো বেরোনো যাক, মানে ওরা বেরোক, তারপর ভিডিওটা আমি কন্টিনিউ করছি। তো দেখে থাকো ভিডিওটা। তো এটা হচ্ছে আমার দাদা, আর ওটা হচ্ছে আমার রাজা দাদা, আমার বড় মাসির ছেলে। তো রাজা দাদা থাকে কলকাতায়, এখানে এসেছে আমাদের বাড়ি বেড়াতে। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর আমরা আছি এখন নিমতলা। হেলমেট পরে চুলের অবস্থা খারাপ হয়ে গেছে, যাই হোক রাখ ওখানে। তো এই হচ্ছে আমাদের দুটো গাড়ি আর 4টে হেলমেট। তো অলমোস্ট আমরা রেডি, আমরা জাস্ট একজনের জন্য অপেক্ষা করছি। তো সে চলে এলেই আমরা বেরিয়ে পড়বো, মানে অলরেডি বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি আর দাঁড়িয়ে আছি রাস্তায়। তো সে আসুক, তারপর আমরা বেরোবো। দেখতে থাকো তোমরা ভিডিওটা। আশা করছি আজকে ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে। আমরা এখন চলে এসেছি পয়সটা ঢাবা, আর আমরা এখানে বসে আছি, চা খাবো। তারপর আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়বো, যাবো আমরা অনেক দূর, ঝাড়খণ্ড। প্রায় আমাদের এখান থেকে 4 ঘন্টা 20 মিনিটের রাস্তা। তো অনেকটাই যেতে হবে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমার এখনও ঘুম কাটেনি, আমার চোখে প্রচণ্ড ঘুম, গাড়িতে বসে ঘুমতে পারছিলই। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। পাপ্পুদা ধাবার গরম গরম স্পেশাল চা চলে এসছে আমাদের। সকাল সকাল রেস্টুরেন্টটা ফাঁকাই আছে মোটামুটি, নাহলে এখানে প্রচণ্ড ভিড় হয়। এখানে আমাদের সব জিনিসপত্র রাখা আছে, আর চা খাওয়াও আমাদের কমপ্লিট। দাদি দাদি এখন রেডি হচ্ছে বেরোনোর জন্য। তো আমিও হেলমেট পরবো। আমার দুই দাদা এখানে ডিসকাশন করছে। আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, মানে হেলমেট পরে নিয়েছি। এবার বেরোবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, অনেকটা রাস্তা যেতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা।
আমরা আছি এখন ফারাক্কা ব্রিজের কাছাকাছি। রাস্তা এখনো অনেকটা দূর। আমরা এখানে একটা রেস্টুরেন্টে এসেছি, দাঁড়িয়েছি। তো চলো দেখা যাক কি খায় না খায়। তো দেখতে থাকো তোমরা। তো আমরা রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি, আর রেস্টুরেন্টটা প্রচণ্ড সুন্দর। তো এখন সকালবেলা, তার জন্য এখানে একদমই ভিড় নেই, বাট প্রচণ্ডই সুন্দর। দাদি তোর হা উঠছে এখন ভিডিওতে। দাদি একটু হা কর। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর আমরা বেরিয়ে পড়বো খুব তাড়াতাড়ি। তো এখন আমরা হাওয়া খাচ্ছি, এখানে তো বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা এসিতে হাওয়া। বাট বেরিয়ে যেতে হবে, বাইরে ভালো রোদ আছে। আর যেখানে যাবো সেখানে হয়তো কোনো রেস্টুরেন্টও নেই, তো দুপুরে খাওয়া দাওয়ার ব্যাপার জানি না। ওরা খেলো চাউমিন, আমি তো খাইনি। আমি আইসক্রিম আর আমুল কুল খেলাম। তো যাই হোক, দেখা যাক দুপুরে কী খাওয়া দাওয়া হয় না হয়। তো বেরোই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। আর আমিও চুলটাকে আটকে নিয়েছি, কারণ আমার প্রচণ্ড মাথায় লাগছিল। যাই হোক, তো দেখতে থাকো ভিডিওটা। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেরোনো যাক। এখনো প্রায় 2 ঘন্টা যেতে হবে আমাদেরকে। তো দেখতে থাকো তোমরা।
আস্তে আস্তে ওয়েদার তো খারাপ হচ্ছিলোই, মনেই হচ্ছিলো যে বৃষ্টি হবে, তো ফাইনালি শুরু হয়ে গেল বৃষ্টি। আর আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে এক জায়গায়, তো অর্ধেক আমরা ভিজেই গেছি বৃষ্টিতে। এখন বৃষ্টি চলে এসে কি আর করা যাবে, তো দাঁড়িয়ে থাকি, দেখি কখন বৃষ্টিটা থামবে, তারপর বেরোবো। তো বৃষ্টিটা থামলো, আর থামার সঙ্গে সঙ্গে রোদ বেরিয়ে গেছে। দাদারা এখন রেডি হচ্ছে আবার বেরোনোর জন্য। তো মেঘলা ওয়েদার তো আছেই, তো চলো বেরোনো যাক। আমরা গুগল ম্যাপের সোর্সে আসছিলাম, তো গুগল ম্যাপ এই রাস্তায় এনেছে আমাদের, যেখানে কোনো রাস্তাই নেই, হয়তো অটোমেটিক হয়ে গেছে। তো খুব কষ্টে আমরা এটা পার করলাম। তো এখানে গোটা জামা কাপড় কাদা হয়ে গেল। তো ফাইনালি চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশনে। তো ফাইনালি আমরা চলে এসেছি, আমার ভিডিওর অবস্থা প্রচণ্ড খারাপ। ফাইনালি আমরা চলে এসেছি, আর আমার বাড়ি থেকে এই জায়গাটা প্রায় 4 ঘন্টার বেশি, অনেকটাই দূর আমার বাড়ি থেকে। এটা বিহার বর্ডারের থেকে আরেকটু এদিকে আসতে হয়। সেখানে এসেছি, পেছনে এই সাইডে পাহাড়, পেছনে পাহাড়, চারিদিকে পাহাড়। তো এসছি আমরা মতি ঝর্ণা, এটা বিহারে অবস্থিত। ভিড় তেমন নেই, কয়েকটা মানে কিছু কিছু গাড়ি এসছে দেখলাম 4 চাকা, আমরাই শুধু বাইকে এসছি, আর সেরকম নেই। তো যাব এখন ভেতরে, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর জামার অবস্থা তো খারাপ, আমি জানি না বুঝতে পারছো কি পারছো না, বাট এই যে জামা কাদা হয়ে গেছে। ও জামা তো কাদা হয়ে গেছে, ওরা সবাই এক্সট্রা জামা এনেছে, বাট আমি তো আনিনি। তো কি করবো, ব্যাড লাগে, এইভাবেই আমাকে বাড়ি যেতে হবে। যাই হোক, তো চলো ভেতরে যাই। ওই সাইডে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। দেখে থাকো ভিডিওটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে ট্র্যাক, এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো যাওয়া যাক। সেই মতি ঝর্ণা, অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে ঝর্ণা, মন্দির সবই আছে, পুরোটা ডিটেলসে তোমাদের দেখাবো। এখানে অনেক বাদর আছে যারা ছোটাছুটি করছিল। প্রথমে আমার খুব ভয় লাগছিল, বাট দেখলাম যে ওরা আমাদের কোনো ক্ষতি তো করার চেষ্টা করছে না, তো খুব ভালো লাগছিল দেখতে। তো আমরা চলে এসেছি মতি ঝর্ণায়, আর এই যে হলো ঝর্ণা, আর এদিকে আছে মন্দির। এখানে অনেকে স্নান করছে, বাট আমরা নামবো না, মানে আমি নামবো না। তো চলো ওইদিকে যাওয়া যাক। এটা হচ্ছে মতি ঝর্ণার সেই ঝর্ণা, প্রচণ্ড ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এটা হচ্ছে পাহাড়, দুটো পাহাড় থেকে জল নামছে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। আমরা এখন
মন্দিরের দিকে যাচ্ছি। একটা মন্দির তো চলো বাইরে যাওয়া যাক। পুরো পাথর, এটা পাথরের ভেতরে মন্দির, এখানে একটা আর এই পেছনে একটা। তো চলো বাইরে বেরোনো যাক, আমি একাই আছি এখানে। ফটো সেশন চলছে। এখন আমরা আবার ট্র্যাক দিয়ে হাঁটতে হাঁটতে গাড়ির দিকে যাচ্ছি, কারণ আমরা বাড়ির দিকে রওনা দেব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো নিচের দিকে নামা যাক। তো আমরা এখন বেরোচ্ছি, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এখন বাজে 3:30। 3:30-র সময় আমরা এখান থেকে বেরোচ্ছি। খাওয়া হয়নি, হয়তো আমরা কোথাও দাঁড়াবো খাওয়ার জন্য। আর পয়সন্ডা পাপ্পুদা ধাবাতেও দাঁড়াবো। তো হেলমেট আছে হাতে, পরে নিই। তো চলো বেরোনো যাক। ফোনে চার্জ নেই, ফোনটা চার্জেও বসাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন দাদি এখানে লোকেশন সেট করছে। তো বাড়ি যেতে লাগবে আমাদের এখনও 5 ঘন্টা। তো চলো বেরোনো যাক, অনেকটা রাস্তা আবার যেতে হবে। তো চলো বেরোনো যাক। ফোনে চার্জ না থাকার কারণে আমি তারপরে ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখন চলে এসেছি আমরা ফারাক্কা, আর ফারাক্কার এখানে দাঁড়িয়ে আছি। এখন বাজে প্রায় 7টার কাছাকাছি, আর জুতো আর জামার অবস্থা খুব খারাপ, পুরো কাদায় শেষ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, এখানে 1 কাপ চা খাবো, তারপর আমরা আবার বেরিয়ে পড়বো। তো চলো। আমরা আবার চলে এসেছি পাপ্পুদা ধাবা, এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব। আমাদের খাবার চলে এসছে, তো আমরা ফটাফট খেয়ে নিই। আর আমাদের লস্যিও চলে এসছে। তো বাড়ির দিকে আমরা আবার রওনা দিলাম। তো আমরা চলে এসেছি এখন বহরমপুর, আমার বাড়ির এলাকায়। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, অবশ্যই ভুলবে না।